ফাইনালি আমার ডায়মন্ড প্লে বাটন চলে এসেছে। আজ থেকে 3 বছর আগে আমার ইউটিউবে আসা। কোনোদিন ভাবিনি এত অল্প সময়ের মধ্যে এত মানুষের ভালোবাসা পাবো। আমার কঠোর পরিশ্রমের ফল তোমরা আমার পায়ে দিয়েছো। আমার হাতে রয়েছে ইউটিউব ক্রিয়েটর অ্যাওয়ার্ড ডায়মন্ড প্লে বাটন, যা হয়তো ওয়েস্ট বেঙ্গলের প্রথম। সবশেষে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। Shine bright like a diamond. Shine bright like a diamond.